আসসালামু আলাইকুম, মুনি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো বিকালের নাস্তা, অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এখানে আমি 5টা ডিম নিয়ে নিচ্ছি, বড় বড় 5টা ডিম। তারপর ওই যে আপনারা যেভাবে ডিম ভাজি করেন, অমলেট যেভাবে বানান এভাবে প্রথমে বানিয়ে নিব, এই জন্য গুলে নিচ্ছি। এক্সট্রা বলতে গেলে এটার সাথে আমি একটু সয়া সস দিয়েছি, দিয়ে মাখিয়ে রাখছি। তারপর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি চালের গুঁড়ো থাকে, বেসন থাকে, আটা থাকে, ওইগুলো দিয়ে করতে পারেন, তাহলে মচমচে হবে। আমি কর্নফ্লাওয়ার দিছি, অল্প একটু গুঁড়ামরিচ, একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। এই যে তারপর ডিম করে রাখছিলাম, ওইটার মধ্যে দিয়ে দিলাম আপনার ম্যাগি মশলা, দিয়ে সুন্দর করে নাড়ি চেড়ে নিছি। তারপর এখানে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এখন ডিম ভাজিটা করে নিব। আপনারা যেভাবে করেন রেগুলার ডিম ভাজি, এরকম ডিম ভাজি করে ছোটো ছোটো পিস করে নিব কেটে। তারপর ওই যে বেসনটা বলেন আর ময়দাই বলেন, ওটা গুলে রাখছিলাম, ওইটা দিয়ে আপনার ভেজে নিব, গুলিয়ে দিয়ে ভেজে নিব আর কি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, মচমচা হবে, খেতে অনেক মজা। এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। এটা বিশেষ করে যদি বেসন দিয়ে ভাজেন তাহলে বেশি মজা হয়ে যায়। ফাইনাল লুক। আসসালামু আলাইকুম।